বন্ধুগণ কেমন আছেন? ভালো তো? আজ আমরা সেই প্রাচীন সময়ের মানে ছোটোবেলার একটি আকর্ষণীয় জিনিস নৌকো বানানো শিখব। একটি আয়তাকার কাগজ কেটে নিন। কাটার পরে সেটিকে মাঝ বরাবর ভাঁজ করে সেটিকে যেমন আমি করছি সেরকমভাবে ভাঁজ করুন। মাঝ বরাবর হবে, দুটো দিক যেন সেম থাকে। এইভাবে ভাঁজ করার সময় ওটা একটু নজরে রাখা উচিত মানে রাখতেই হবে। এই যে ভাঁজ করলাম, ভাঁজ করার পরে যে নিচের জায়গাটা সেটা একটা উপরের দিকে এবং অপরটা ঠিক সেই সেম জায়গাতে নিচের দিকে ভাঁজ করে নেব। ভাঁজ করার পরে সেটিকে একটু খুলে নেব। এইভাবে দেখুন একটা চৌকো তৈরি হয়েছে, চৌকো হবে একদম। সেটা যে বাইরে বার হওয়া কাগজগুলো সেটা একে অপরের উপরে রেখে সেটিকে খুব ভালো যত্ন সহকারে বানিয়ে নেব। এই পরে এইটাকে আমরা আবার দুভাগে বিভক্ত করব, একটা উপর সাইডে এইভাবে এবং অপরটা নিচের সাইডে। দুটো সাইড হয়ে যাওয়ার পরে সেটিকে ভালো করে একবার টাইট করে চেপে নেব। চেপার পরে জাস্ট এটাকে আনফোল্ড করে আপনার কাগজের নৌকো রেডি। দেখুন এই খুললাম তো আপনার কাগজের নৌকো হয়ে যাবে পুরোপুরি রেডি। একটু দেখে নেব চার সাইড দিয়ে যে কীরকম হয়েছে। আশা করছি এই যে নৌকোটি আপনাদেরও পছন্দ হবে। কিছু এর ছবি আমি আপনাদেরকে দেখাবো, যেগুলো হয়তো আপনাদের ভালো লাগবে। তো আপনি কাগজ বাদ দিয়েও মোটা কোনো ড্রয়িং পেপার, আর্ট পেপার এইসব ইউজ করতে পারেন, অসুবিধা নেই। দেখার জন্য কাগজটা একটু দেখতে ভালো হয়, রং বেরঙের হয়তো আপনি চাইলে সেটা রং করতে পারেন, অন্য যদি সাদা কাগজ।